এবার মিঠুদের পরিবারে আসতে চলছে মহাবিপদ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত জবা সিরিয়ালের 273তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন মিঠুদের পরিবারে যখন অনুষ্ঠান শুরু হয়ে যাবে ঠিক সেই টাইমে লুবনাকে তাদের বাড়িতে ঢুকতে দেখা যাবে, কিন্তু লুবনা তাদের বাড়িতে ঢুকবে না। অনুষ্ঠানের শব্দ শুনেই বাড়ির বাহির থেকে অর্থাৎ বারান্দা থেকে উঁকি মেরে দেখতে পারবে যে সবাই হাসি খুশি এবং নাচানাচি করছে। আর এগুলো দেখে লুবনা পুরো রেগে আগুন হয়ে যাবে এবং লুবনার ঘরের মধ্যে যাবে না। লুবনা বাইরে রাগে এবং ক্ষোভে বসে পড়বে এবং বসে বসে বলবে খুব শীঘ্রই এই আনন্দ আয়োজন বন্ধ হতে যাচ্ছে, এই বাড়িতে খুব শীঘ্রই দুঃখ আসতে চলছে, আর সেই ব্যবস্থা এখন আমিই করব। এসব বলতে দেখা যাবে লুবনাকে। আর অন্যদিকে মিলনকে মিঠুদের বাড়ির অনুষ্ঠানে দেখে সবাই আনইজি ফিল করবে এবং সবাই বলবে বাইরের লোক কেন অনুষ্ঠানের মধ্যে থাকবে, ওকে তাড়াতাড়ি বের করে দাও। কিন্তু প্রেমা এসে বলবে না, বের করে দেওয়া লাগবে না, তাহলে মিঠু কষ্ট পাবে। আসলে এটা প্রেমার মনের কথা না, প্রেমা আসলে এই অনুষ্ঠানে সবার সামনে মিলনকে অপমান করবে, আর এজন্যই এই অনুষ্ঠানে মিলনকে রেখে দিবে প্রেমা। আর অন্যদিকে অনুষ্ঠানে সবাইকে এক একটা দায়িত্বভার দেওয়া হবে এবং জবাকে দেওয়া হবে বিচারক হিসেবে, অর্থাৎ জবা ওখানে কে কেমন গাইলেন, কে কেমন নাচলেন এইসবের বিচার করবে এবং কে কী করবে এগুলোও সিদ্ধান্ত নেবে, অর্থাৎ এগুলো বুঝিয়ে দিবে জবা। এবং জবা সিদ্ধান্ত নেবে যে প্রথম তার যে বড় ভাবি রয়েছে রেহনুমা, তাকে একটি গান গাইতে হবে। যেহেতু সে অসুস্থ সেহেতু তাকে এর থেকে বেশি কোনো চাপ দেওয়া হবে না। আর এই ব্যাপারটি শুনে এবার জবার শ্বশুর বলবে কি বলছো তুমি, ওকে গান গাইতে হবে? তখন জবা বলবে হ্যাঁ, যেহেতু বড় ভাবি অসুস্থ সেহেতু তাকে আমি এই দায়িত্বটাই দিলাম। তখন জবার শ্বশুর বলবে আসলে বিচারক হওয়া কিন্তু খুব সহজ একটা ব্যাপার নয়, বিচারকের অনেক কিছুই কিন্তু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। ও অসুস্থ বলে ওকে শুধু গান গাইতে দিলে হবে না, এর ছাড়াও আরও অনেক কাজ ওকে দিতে হবে। তখন জবা বলবে আচ্ছা বাবা ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে বড় ভাবি প্রথমে গান গাইবে এবং পরবর্তীতে সে একটি কবিতা আবৃত্তি করবে এবং এইভাবেই প্রত্যেককে অর্থাৎ ওই ফ্যামিলিতে যে রয়েছে প্রত্যেককে এক একটা প্রতিভা উদ্ভাবন করতে দেখা যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।